আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। তো অনেকে আছেন যারা দীর্ঘদিন ধরে অডিওতে এবং ভিডিওতে নয়েজের সমস্যা নিয়ে ভুগতেছিলেন। তো আমরা দেখা যায় কি আউটডোরে যখন ভিডিও বা অডিও রেকর্ড করতে যাই, তখন কিন্তু আমাদের ভিডিওতে এবং অডিওতে প্রচুর পরিমাণে নয়েজ ক্যাপচার করে। তো এই নয়েজের কারণে হয়তো আমাদের ভিডিও এবং অডিও অনেক সময় শুনতে তেমন একটা ভালো পায় না। তো আজকে আমি দেখাবো কীভাবে আপনারা সেই অডিও এবং ভিডিও থেকে ইজিলি 100% আপনারা নয়েজ রিমুভ করবেন। তো তার আগে আপনাদেরকে আমি দুটো ভিডিও দেখাচ্ছি। আশা করছি ভিডিও দেখলে আপনারা ভালো পরিমাণে ধারণা পাবেন। তো চলে আসলাম আমরা। তো একটা ভিডিও আমরা প্লে করি। মানুষ নামের মাটির পুতুল, সবই তোমার হাতে গড়া, তোমার হাতে। তো এই ভিডিওটা আপনারা দেখলেন। এখন আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি। মানুষ নামের মাটির পুতুল, সবই তোমার হাতে গড়া, তোমার হাতে সেই মানুষে। সো অ্যাকচুয়ালি বুঝতে পারলেন পার্থক্যটা কোথায়। প্রথম ভিডিওতে নয়েজ ছিল প্লাস ভোকালটা ডাউন ছিল, এবং দ্বিতীয় ভিডিওতে যেটা হলো ভয়েসটা অনেকটা আপ হয়েছে এবং আপনার নয়েজ একেবারে কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এই কাজটা আমি কীভাবে করলাম? তো এই কাজটা করেছি আমি আমাদের সকলে অতি জনপ্রিয় এবং আমাদের অতি পরিচিত অ্যাপ্লিকেশন ক্যাপকাট দিয়ে। হ্যাঁ, এই ক্যাপকাটের নতুন আপডেটের মধ্যে কিন্তু তাদের এই অডিও যে ডেভেলপ করে যে অপশনটা, তো সেটা চলে আসছে। সেটা কি আমি আজকে ভিডিওতে আপনার দেখানোর চেষ্টা করবো। সো আমার স্ক্রিনটা অবশ্যই সবাই লক্ষ্য করুন। তো সবার প্রথমে আমরা চলে আসবো ক্যাপকাটের মধ্যে। তো আরেকটা কথা, ক্যাপকাটের মধ্যে আসার আগে আপনারা যেটা করবেন, প্লে স্টোরে যাবেন, এবং প্লে স্টোরে যদি আপনারা ক্যাপকাটটা অলরেডি আপডেট দেওয়া না থাকে, তাহলে অবশ্যই আপনার ক্যাপকাটটা আপডেট দিয়ে নেবেন, এবং আপডেট দেওয়া থাকলে তো ভালো, আর না থাকলে অবশ্যই আপডেট দিবেন। সো তারপরে আমরা ক্যাপকাটে চলে আসলাম। ক্যাপকাটে আসার পর আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। সো ক্রিয়েট থেকে আমরা আমাদের মতো আমাদের একটা যে অডিওটা আছে, তো আমরা সেই অডিওটা নিয়ে নিচ্ছি এখান থেকে। ওকে, সো আমাদের অডিওটা এখান থেকে আমরা নিয়ে নিলাম। সো অডিওটা নিয়ে যাওয়ার পর এখন আমরা যেটা করবো, এই ভিডিওটার উপর একটা ক্লিক করব। ক্লিক করলে একটু ডানের দিকে আসবো। ডানের দিকে আসলাম, আমরা এখান থেকে ইনহ্যান্স ভয়েস এই অপশনটা পাবো। সো ইনহ্যান্স ভয়েস এই অপশনটার উপর যদি আমরা ক্লিক করি, তাহলে এখান থেকে আমরা এই অপশনটাকে অন করে দিব। তো এখান থেকে যদি আমরা এই অপশনটা অন করে দিই, তাহলে যেটা হবে, আমাদের ভোকাল থেকে যেই এই নয়েজটুকু থাকবে, সেই নয়েজটা পারফেক্টলি রিমুভ করে দিবে এবং আমাদের ভয়েসটাকে একেবারে ক্লিয়ার করে দিবে। সো অনেকেই কিন্তু এই কাজটা আপনাদের অ্যাডোবি পডকাস্ট নামে একটা ওয়েবসাইট আছে, তো এই ওয়েবসাইটের মাধ্যমে করতেন। তো ওই ওয়েবসাইটের প্রসেসটা অনেকটা লং, সেখানে ভিডিও আপলোড দিতে হয়, অনেকদিন ধরে আমাদেরকে অপেক্ষা করতে হয়, তার ফলে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট পাই। কিন্তু সেই কাজটা কিন্তু ক্যাপকাট খুব ইজি করে দিয়েছে। আমরা এখান থেকে ভিডিও এডিট করার সময় কিন্তু আমাদের ভয়েসের যে নয়েজ থাকলে সেটা ইজিলি রিমুভ করতে পারবো। সো দেখেন আমাদের কিন্তু কাজটা হয়ে গেছে। এখন ডানে প্লেস করবো, একটু আমরা প্লে করি। মানুষ নামের মাটির পুতুল। সো এখান থেকে নয়েজটা টোটালি রিমুভ করে দিয়েছে এবং আমাদের ভয়েসটা মনে হচ্ছে কিছুটা ডাউন হয়ে গেছে। তো এখন আমরা যেটা করবো, এখান থেকে দেখেন ভয়েস বা ভলিউম পেয়ে যাবো। সো ভলিউমে ক্লিক করবো, এখানে ভলিউমটা একটু আমরা আপ করে দিব। সো ভলিউমটা আপ করলে আমরা কিন্তু আবার কিছুটা নয়েজ আমরা ফিল করব। সো তারপর আমরা যেটা করবো, একটু একবার ডানের দিকে চলে আসবো। ডানে আসার পর আমরা এখান থেকে রিডিউস নয়েজ নামে একটা অপশন পেয়ে যাবো। সো এখান থেকে এই অপশনটাকে আমরা জাস্ট ওকে করে দিব। মানুষ নামের মাটির পুতুল, সবই তোমার হাতে গড়া। সো বুঝতে পারছেন, এখান থেকে এই অপশনটা অন করে দিলে আমরা কিভাবে কত ভালো মানে একটা অডিও পেয়ে যাব। সো তারপরে আমরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ভোকাল আইসোলেশন। এই ভোকাল আইসোলেশন অপশনটা কিন্তু নতুন আসছে। সো এই ভোকাল আইসোলেশন অপশনটার মাধ্যমে যেটা করা যায়, যে কোনো অডিওর মিউজিক আছে না আপনাদের গান, সো ওই গানগুলো থেকে ইচ্ছে করলে আপনারা মিউজিক রিমুভ করতে পারবেন, ইচ্ছে করলে আপনারা ভোকাল রিমুভ করতে পারবেন। সো বুঝতে পারছেন, অ্যাকচুয়ালি এই ক্যাপকাট দিয়ে এখন থেকে আপনারা কারো কমে করে ফেলতে পারেন। সো অ্যাকচুয়ালি এই প্রসেসটার মাধ্যমে আপনারা খুব ইজিলি যে কোনো ভিডিও থেকে আপনারা নয়েজ প্রপারলি রিমুভ করতে পারবেন এবং অডিও থেকে নয়েজ প্রপারলি রিমুভ করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা এক্সপোর্ট করে দিলে আপনাদের কাজ ওকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী নতুন আরো কোনো আপডেট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।